আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বার্ডস ব্রিডার ইন বাংলাদেশ। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি সকল বার্ড ব্রিডারের জন্যই খুবই ইম্পর্টেন্ট। স্পেশালি যারা কোকাটেল পালন করেন তাদের জন্য এটি খুবই খুবই ইম্পর্টেন্ট। কারণ আপনি যখন কোকাটেল পাখি পালন করছেন, আপনি অবশ্যই চাইবেন যেন আপনার পাখি বেশি বেশি ডিম বাচ্চা করে, এবং বেশি বেশি ডিম বাচ্চা পাওয়ার ক্ষেত্রে আপনার যে বিষয়গুলো মাথায় রাখা উচিত তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে আপনার পাখিকে নিয়মিত রেস্টে দেওয়া। আপনি যদি আপনার পাখিকে নিয়মিত রেস্টে না দেন, তাহলে কিন্তু আপনার পাখি আস্তে আস্তে ডিম বাচ্চা করা কমিয়ে দিবে এবং এক সময় একদম অফ করে দিবে, আপনার পাখি আর ডিম বাচ্চা করতে নাও পারে। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জেনে নেবেন যে কিভাবে আপনারা আপনাদের পাখির থেকে লং টার্মে খুব ভালো ডিম বাচ্চা করাতে পারেন। তো আমি কিছুদিন আগে আমার পাখিগুলোকে রেস্টে দিলাম। রেস্টে দেওয়ার ক্ষেত্রে যেটি করতে হয়, প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার যে জোড়াটা, সেই জোড়া থেকে দুইটা পাখিকে দুইটা আলাদা খাঁচায় রাখতে হবে। আপনি যখন আপনার পাখিগুলোকে দুইটা আলাদা খাঁচায় রাখবেন, তখন তারা আর খুব স্বাভাবিকভাবেই মেটিং করতে পারবে না, আর মেটিং করতে না পারলে কিন্তু ডিম দেওয়ারও কোনো চান্সেস নেই। তো আপনার পাখির যখন একবার ডিম পেড়ে বাচ্চা দেওয়া শেষ হয়ে যাবে এবং বাচ্চাগুলো বড় হয়ে যাবে, তখন আপনি ছেলে এবং মেয়ে পাখিটিকে দুটো আলাদা খাঁচায় যদি রাখেন, তাহলে আর তারা মেটিং করতে পারবে না, এবং মেটিং করতে না পারলে ডিমও দিবে না। তো এইভাবে এটার কি কারণ, এইটা করলে কি হবে আপনার পাখিগুলোর? আপনি যদি আপনার দুটো পাখিকে দুটো আলাদা খাঁচায় রাখেন, তারা হচ্ছে ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারবে। এবং এই ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট এইটি মাথায় রাখা যে আপনি যখন আপনার পাখিকে রেস্টে দিচ্ছেন, তখন আপনি আপনার পাখিকে খুবই ভালো খাবার দিচ্ছেন। ধরি আপনি যদি আপনার পাখিকে একটু ডিম সেদ্ধ খেতে দেন, তাহলে কিন্তু আপনার পাখির হয়তো বা গ্রোথটা ভালো হবে। একটা মা পাখি যখন ডিম দেয় এবং বাচ্চাগুলোকে বড় করে, তার জন্য কিন্তু এটা খুবই একটা পরিশ্রমের বিষয় বাচ্চাগুলোকে বড় করা। তখন হয়তোবা পাখিগুলো নিজেদের টেক কেয়ার সেভাবে করতে পারে না। তো নিজেদের টেক কেয়ার করার জন্য কিছু সময় প্রয়োজন হয়, সেই সময়টুকুই যদি আপনি তাকে রেস্টের মাধ্যমে দেন, সে কিন্তু আবার অনেকগুলো ডিম বাচ্চা করার জন্য প্রস্তুত হয়। তো অবশ্যই অবশ্যই আপনারা আপনার পাখিকে খুব ভালো খাবার দিবেন যখন আপনার পাখিটি রেস্টে থাকে। আর এই ক্ষেত্রে আপনি আমাদের চ্যানেলে অন্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। কোকাটেল পাখিকে আপনি কি কি খাবার দিতে পারেন সেই বিষয়ক ভিডিও আছে, আপনি সেগুলো ভিডিও দেখলে আপনার সকল কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে যে আপনার পাখিকে আপনি এক্স্যাক্টলি কি খাবারগুলো দিতে পারেন। তো আপনি দেখবেন যে পাখিগুলো যখন আলাদা থাকে তখন কিন্তু একদম সেলফ কেয়ারটা খুব ভালোভাবে নেয়। যেমনটি ভিডিওতে দেখা যাচ্ছে, আমার পাখিটা কিন্তু একদম নিজের মতো করে নিজের জীবনটা সে কাটাচ্ছে। আদারওয়াইজ এমনিতে আমরা মানুষরাও যখন বিয়ে শাদী করি, তখন কি হয় যে এখন আর আমার জীবন আমার নাই, এখন আমার জীবন হয়ে গেছে বউয়ের। তো পাখির ক্ষেত্রেও কিন্তু অনেকটা এইরকমই। যখন একটা কাপল একসাথে থাকে তখন কিন্তু একটা রেসপন্সিবিলিটি থাকে একে অপরের প্রতি, কিন্তু যখন একটা পাখি একা থাকে তখন কিন্তু তার নিজের কেয়ারটা তার নিজেরই করতে হয়। সে ঠিক মতো খেতে পারে, আহ, বাচ্চাকে খাওয়ানোর যে একটা সমস্যা সেটা আর তার ভোগ করতে হয় না। তো এখন আসি আমাদের সেকেন্ড কোশ্চেনে, যে আপনাদের মাথায় এটা আসতে পারে যে পাখিকে আমি কতদিন ধরে রেস্টে দিব। আমি পার্সোনালি অ্যাজ এ ব্রিডার আপনাকে সাজেশন দিব যে আপনার পাখিকে আপনি 1 মাস আপনি হচ্ছে রেস্টে দিন। প্রত্যেক বছরে 2বার রেস্টে দেওয়া খুবই ইম্পর্টেন্ট। ধরি আপনার পাখি একটানা 2বার ব্রিডিং করার পর আপনি একবার রেস্টে দিলেন, তারপর আবার 2বার ব্রিডিং করার পর আপনি আবার একবার রেস্টে দিলেন। কিন্তু অনেকেই বলে যে একবার ব্রিডিং করার পরেই রেস্টে দিতে হয়, কিন্তু বিশ্বাস করুন আমি হচ্ছে এইটা কখনোই এভাবে ফলো করিনি। একবার রেস্টে দিলে যে রেজাল্ট ভালো হয় বিষয়টা এমন না, আপনি 2বার রেস্টে দিলেও আপনার রেজাল্টটা ভালোই হয়। আপনি যদি 2বার ব্রিডিং করানোর পর রেস্টে দেন, সেক্ষেত্রে আপনার রেজাল্টটা ভালোই হবে। আহ, এই ক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে যে আপনি প্রপার খাবার দিচ্ছেন কিনা, প্রপার ভিটামিন কোর্স করাচ্ছেন কিনা, এই বিষয়গুলো। আমি আমার পাখিকে সবসময় একটা প্রপার ডায়েটের মধ্যে রাখি। কোকাটেল পাখিকে খুব ভালো ভালো খাবার দেওয়ার ট্রাই করি। আপনারা সেই বিষয়ক ভিডিও পেয়ে যাবেন। আর একটা বিষয় হচ্ছে কোকাটেল পাখির মেডিসিন গুলো, আপনি আপনার পাখিকে যখন ব্রিডিং এ দিবেন তখন থেকে শুরু করে বাচ্চা ফোটার 20 দিন পর্যন্ত আপনার একটা মেডিসিন কোর্সের মধ্য দিয়ে যাওয়া উচিত। তাহলে যেটি হয় সেটি হচ্ছে আপনার পাখি ব্রিডিং এ থাকাকালীন সময় যেই পুষ্টি উপাদানগুলোর প্রয়োজন হয়, যেই ভিটামিন মিনারেলস
এবং অন্যান্য বিষয়গুলো প্রয়োজন হয়, সেগুলো কিন্তু সে খুব সহজেই পেয়ে যেতে পারে। আর একটি বিষয় আপনি খুব ভালো মতো খেয়াল করে দেখবেন যে আপনার পাখিকে যখন আপনি রেস্টে দিবেন তখন কিন্তু পাখির স্বাস্থ্য খুবই ভালো হয়ে যায়। আপনি দেখবেন এখানে যে পাখিটি দেখা যাচ্ছে এটির স্বাস্থ্য কিন্তু মাশাল্লাহ বেশ ভালো। যখন ব্রিডিং এ থাকে পাখিগুলো তখন কিন্তু স্বাস্থ্যটা এত ভালো থাকে না। তো আপনার অবশ্যই আপনার পাখির স্বাস্থ্য নিয়ে কনসার্ন থাকা উচিত। আপনার পাখির স্বাস্থ্য ভালো আছে না খারাপ আছে এই বিষয়ে খোঁজ খবর রাখা উচিত। তাহলে দেখবেন যে আপনার পাখিগুলো আসলে 3-4 বছর পর্যন্ত দেখবেন একটানা ডিম বাচ্চা করছে এবং 4টা 5টা করে বাচ্চা দেওয়া সম্ভব। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ভাই আমার পাখি 3টা বাচ্চা দিচ্ছে বা 2টা বাচ্চা দিচ্ছে, আবার অনেক সময় একটা বাচ্চাও দিচ্ছে। তো ভাই আমি এই সময়টাতে কি করতে পারি? আমার সাজেশন থাকবে এইটাই, আপনার পাখিকে আপনি নিয়মিত রেস্টে দিন এবং রেস্টে দেওয়ার পর তাকে আবার ব্রিডিং এ দিন। তাহলে হচ্ছে আপনার পাখিগুলো খুব ভালো ব্রিডিং করবে। যেমন একটু আগে যে আপনি ক্লিপটা দেখলেন সেখানে দেখবেন যে 2টা পাখি কিন্তু একসাথে ছিল কিন্তু কোনো বক্স ছিল না। তো উম, আপনার পাখিটা রেস্টে থাকার পর যখন আপনি আবার তাকে একসাথে জোড়া দিবেন তখন দেখবেন যে পাখিগুলো আবার 15 থেকে 20 দিন সময় নিচ্ছে জোড়া নিতে, এবং জোড়া নেওয়ার পর তারা 1 সপ্তাহের মধ্যেই ডিম পেড়ে দেয়। তখন যেটা হয় আপনার ডিম যদি 5টা পারে 5টাই ফার্টাইল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এবং 5টার মধ্যে 5টা বাচ্চাই ফুটে, এবং 5টার মধ্যে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি 5টার মধ্যে মিনিমাম 4টা বাচ্চা ফোটার সম্ভাবনা প্রবল। তো আপনারা সবসময় ট্রাই করবেন আপনাদের পাখিকে রেস্টে দেওয়ার জন্য। রেস্টে দিলে আমার মতো মনে হয় যে আপনি কখনোই লস হবে না আপনার। আমি পার্সোনালি রেস্টে দিয়ে সবসময় খুবই ভালো রেজাল্ট পেয়েছি। আশা করছি আপনারাও সবাই খুব ভালো রেজাল্ট পাবেন। এই বলেই আজকের ভিডিও শেষ করছি। শেষ করার আগে একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের সবার কাছে, প্লিজ আপনাদের যদি এই ভিডিওটি ভালো থাকে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং আপনার যদি কোনো ফ্রেন্ড এই পাখি পালন করে থাকে সেই ক্ষেত্রে তাকে শেয়ার করে দেবেন। থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ ফর ওয়াচিং। আসসালামু আলাইকুম।